स्केल के बाद स्केल को आप रॉक टीवी 1 पर देख पाएंगे, सिर्फ रॉक टीवी 1 यूट्यूब चैनल। मैं दोनों टीम के कैप्टन से गुजारिश करूंगा कि वो जल्द से जल्द हमारे मंच के पास आए। उनके आने से ही हमारा आज का जो प्रोग्राम है प्राइज डिस्ट्रीब्यूशन का वो हो पाएगा। तो कृपया करके आप यहाँ पर आए और हमारे इस टूर्नामेंट को सफल बनाए। आपका इंतजार किया जा रहा है, तो मैं गुजारिश करूंगा आप लोग अपने ड्रेस में आए, जर्सी पर वो आपका पहचान है, आप यूनिफॉर्म चेंज नहीं करें, जिसे आपका पहचान है वो ड्रेस पहन गया है। ताली से स्वागत करें इनका भाई, काफी बेहतरीन खेल के इस टूर्नामेंट को सफल बनाए हैं और इस टूर्नामेंट में अपना चैंपियन का परचम ले रहे हैं पायल मल्टीप्लेयर साहब बानपुर। बेहतरीन गोलकीपर, बेहतरीन डिफेंस मिस्टर राजा बौरी, इंद्रमोहन भाग, सौभराज मोदी, जो तक 40 स्वागत है दोनों टीम का। आइए और काशीदा काशीनाथ दिवस बोले जी, ठीक है इस टूर्नामेंट को ऑर्गेनाइज किया है डायमंड क्लब, अनुसली क्लब और बनाकर फुटबॉल एकेडमी और बाबू कम नॉकआउट फुटबॉल टूर्नामेंट का ये दूसरा साल है। और इस टूर्नामेंट को सफल बनाने में बनाकर के दर्शकों का जितना योगदान है उससे ही उतना ही हमारे रेफरी का है, जो इस टूर्नामेंट को बहुत ही फेयर तरीके से टूर्नामेंट को खेलाए और टूर्नामेंट को आगे ले गए हैं जो आसनसोल से आते हैं। तो मैं दोनों टीम के सॉरी मैं रेफरी को रिक्वेस्ट करूंगा कि वो मैच के सामने आए। 5 मिनट ओके ठीक है। बहुत सारा आदिवासी कृषक समिति हमारे फाइनल खेला एक मात्र शेष हलो पायल मल्टी प्लाजा 3-0 गोले बहत्तर आदिवासी कृषक कमिटी के पराजित कर चैम्पियन हो। पुरस्कार वितरण अनुष्ठान शुरू करते चले रेफारी पुरस्कार दिए शुरू करब। तो रेफारी एक ड्रेस चेंज करा आसबें एक অন্ধকার হয়ে গেছে তাই আমরাও তাড়াতাড়ি করছি। দর্শকদের কাছে আমাদের বিশেষ অনুরোধ মাঝখানে কেউ এসে পড়বেন না। বরাবর টাটো পার্লার পুরস্কার অ্যানাউন্স করেছিলেন প্রতি গোল 200 টাকা, 3-3 গোল হয়েছে, 3 জনকে পুরস্কার দিতে হবে, 13 নম্বর যাচ্ছি, 9 নম্বর যাচ্ছি এবং 12 নম্বর যাচ্ছি, এই 3 জনকে পুরস্কার দেবে গফর। আসানসোল ফুটবল অ্যাসোসিয়েশন থেকে যে রেফারিরা এসেছেন তারা এই দীর্ঘদিন ধরে এই টুর্নামেন্ট 16টা টিমের যে টুর্নামেন্ট হলো ওনারা খুব সফলভাবে পরিচালনা করেছেন, ওনাদেরকে অজস্র ধন্যবাদ। ওনাদেরকে আমরা রিকোয়েস্ট করছি তাড়াতাড়ি আমাদের মঞ্চের সামনে আসুন। इस मैदान को बचाया जाए और टूर्नामेंट छोड़ा जाए बड़ाकर के तरफ से।
बाबू कप नॉकआउट फुटबल टूर्नामेंट है आज के फाइनल एवं चूड़ान्त तक जो खेला से अनुष्ठित हो गल बसे बसे खेला उपभोग कर अनुशीलन क्लाब एवं डायमंड क्लाबर जौथ उद्योगे आज के खेला साथ मंचे जरा आर सहकर्मी आसान से म्यूनसिपाल करपोरेशन प्रातन काउन्सिलर और बोर्ड चेयरमैन बेबी रौनी आसलिमदा चेम्बर अफ कमार्स शंकर शर्मा जी आर अंचल समीर भादुरी सह हमारे आसनसोल के देवू एस राजा आौशिक आ क्लाबर समस्त कर्मकर्ता जरा एत कष्ट प्रत्येक दिन मैं षोलोटा क्लाब के लिए जरा खेला अनुष्ठित कर विशेषकर आज के दिन आप देखते पाई जो प्रत्येक ऐले एक छोटो सब हाथ एक स्मार्ट मोबाइल आप दिए दीची एवं से स्मार्ट मोबाइले क्योंकि ता देखा जा पबजी गेम खेल से नो गेम खेल से ना सारा दिन ह्वाट्सप फेसबुके आउट्यूब चैनल देखें ठीक से ही समय आप देखते राज्य माननीय मुख्यमंत्री মমতা বন্দ্যোপাধ্যায় তার অনুপ্রেরণায় বিভিন্ন ক্লাবগুলোকে যেভাবে অনুদান দেওয়া হচ্ছে এবং বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে ফুটবলের প্রতি আমাদের যুব সমাজ আবার নতুন করে আকর্ষিত হয়েছে বিশেষ করে আজকে এই মাঠে এসে আমি খুবই আপ্লুত এবং অভিভূত হয়ে গেছি এই মাঠে আমরা আগে হচ্ছি খেলা দেখতে কিন্তু আজকে আমার মনে হবে পুজোর সময় এই ফেস্টিভ মুডটাকে কাটিয়ে উঠেই আজকের মাঠে যে এত এত দর্শক সত্যি কিন্তু ভাবা যায় না কিন্তু মাঠে নয় মাঠ ছাড়িয়ে পুরো ব্রিজের ওপরে আমি দেখতে পাচ্ছিলাম মূর্তি এরকম ঘুরছি চারিদিকে দর্শক বসে আছেন এবং সব দর্শকই কিন্তু আমি দেখতে পাচ্ছিলাম আমার যুব ভাইরা একদম ইয়াং জেনারেশন তারা কিন্তু আজকে ফুটবল দেখতে মাঠে এসেছেন এবং আজকে মাঠে যারা ফাইনাল খেলছেন আমার দুজনেই রানপুরের টিম একটা পাইল পাইল বাড়িটি দরকার আরেকটি হচ্ছে বড়তরিয়া দুটোই আমার এলাকার আমাদের আসানসোল বানপুর শিল্পাঞ্চলের গর্ব আমি দেখতে পাচ্ছিলাম যে পাইল মাইটি প্লাজার ছেলেরা আজকে খুব ভালো খেলছেন বড়তরিয়াও চেষ্টা করেছে কিন্তু গোল আটকাতে পারেনি কিছু করার নেই খেলা সবসময় সমান হয় না কোনোদিন কারোর পক্ষে যায় কোনোদিন কারোর বিপক্ষে যায় যারা জিতেছে তাদেরকে যেমন আমি অভিনন্দন জানাচ্ছি এবং যারা আজকে মাঠে পরাজিত হয়েছে তাদেরকেও জানাই তোমরা কিন্তু পরাজিত হয়েছো বলে লজ্জা পাবে না বা ভয় পাবে না বা তোমরা ভেবো না যে আগামী দিন তোমাদের আজকে এই পরাজয় কিন্তু তোমাদের আগামী দিন জিততে সাহায্য করবে কেননা খেলাটা এক এক দিন এক এক ভাবে হয় আজকে ওদের দিন ছিল আজকে তোমরা হয়তো জিততে পারোনি কিন্তু তোমরা মনে রাখবে তোমরাও আজকে এই মাঠে জয়ী তোমরা তোমাদের জায়গা থেকে জয়লাভ করেছো তোমরা তোমাদের বেস্টটা দিতে শিখেছো আমি আমার বক্তব্য নির্ধারিত করছি না বিশেষ করে আমি ধন্যবাদ জানাই এখানকার যারা রেফারি যারা ষোলোটা ম্যাচকে অনুষ্ঠিত করেছেন তারা এসেছেন তারা আছেন এবং ক্লাব কর্মকর্তাদের আবার আমি আমার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই আজকে দিনে যেভাবে খেলা থেকে মানুষের এবং যুবকদের আমরা দেখছিলাম সরে যাচ্ছে দিন দিন কিন্তু আজকে মাঠে এসে মনে হলো না বরাবর তথা গুলটির মানুষ কিন্তু এখনো খেলা দেখতে ভালোবাসে এবং খেলতে ভালোবাসে नमस्कार आज के डायमंड क्लाब टूर्नामेंट हलो काउंसलर बारण पत्रिका एस एन बबिता दीदी তিনি খুবই খেলাতে ইন্টারেস্টেড থাকে আর ইয়াং ছেলেদেরকে খুবই আগে বলতে খেলার জন্য বলেন উনি এসেছেন তার জন্য আমরা খুবই খুশি উনি এসেছেন এসে পরে আমাদেরকে এখানে ছেলেদেরকে খেলতে বোঝানো বলেছেন তো আমি বেশি কিছু বলব না এই যে আমাদের এক্স বোর্ড চেয়ারম্যান দেবী বাবুজি আছেন ওনার একটা স্বপ্ন ছিল যে আমাদের এলাকা হাই মাস্ট ট্র্যাক লাগাবো তার মধ্যে উনি চেষ্টা করে ডায়মন্ড গ্রাউন্ডের মাঠে হাই মাস্ট লাইটটা এসে লাগিয়েছেন সেজন্য একটু অন্ধকারে আমরা এখানে দাঁড়িয়ে আছে অন্ধকার বোঝা যাচ্ছে না ওনার একটা প্রপোজাল এখানে আমাদের দেওয়া আছে ওনার তরফ থেকে এখানে একটা প্যাভিলিয়নের চেষ্টা করেছি আমরা
তারা একটা গ্যালারি সাইডে আমরা করব যেরকম আমাদের সারা ভারত ক্লাবে করা হয়েছে উনি বলেছেন এটা করার জন্য উনি চেষ্টা করবেন সেজন্য আছে এখানে যারা পাবলিক এসেছিলেন ঝাড়খণ্ড থেকে বেশিরভাগ লোক এসেছে উল্টি থেকে এসেছিলেন তারা খুবই ভালো খেলা দেখেছে কোনো ডিস্টারবেন্স হয় না সেই জন্য সবাইকে আমি ধন্যবাদ দিচ্ছি এ বলে আমি নিজে বক্তব্যটা সমাপ্ত করছি পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু করব তার আগে বলে নি বটল আদিবাসী কৃষক সমিতি খেলোয়াড়দের ওনারা মাঠে চলে আসছেন একটু হাত তালি দিয়ে উৎসাহিত করুন এনাদের পুরস্কৃত করা হচ্ছে আপনারা হাত তালি দিয়ে উৎসাহিত করুন এনা 16টা ম্যাচ খেলেছেন এবং খুব সুন্দর খেলেছেন পরের পুরস্কার ম্যান অফ দ্য ম্যাচ ফাইনাল আজকের খেলার ম্যান অফ দ্য ম্যাচ এই পুরস্কারটা আমি শঙ্কর শর্মা থেকে অনুরোধ করছি দেওয়ার জন্য ফাইনালের ম্যান অফ দ্য ম্যাচ হয়েছেন মোহাম্মদ ইনজামাম হক পায়েল মাল্টিপ্লাজার ক্লাবের খেলোয়াড় মোহাম্মদ ইনজামাম হক ম্যান অফ দ্য ম্যাচ আরেকটি ঘোষণা বিশ্বকর্মা অটো সার্ভিস সেন্টারের পক্ষ থেকেও আজকের ম্যান অফ দ্য ম্যাচকে একটি পুরস্কার দেওয়া হবে আজকের ম্যান অফ দ্য ম্যাচকে আরেকটি পুরস্কার দিচ্ছেন বিশ্বকর্মা অটো সার্ভিস সেন্টার 3 নম্বর চড়াই দয়া করে পুরস্কারটা নিয়ে আসুন তাড়াতাড়ি ফাইনালে ये प्राइस हेलो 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 3 नंबर हेलो हेलो पांच मल्टीप्लाई का 3 नंबर के जर्सी पर ये प्राइस दे रहे हैं विश्वकर्मा ऑटो सर्विस सेंटर चिरकुंडा 3 नंबर चलाए आज का मैन ऑफ द मैच उनकी कंपनी की तरफ से पायल मल्टीप्लाई के 3 नंबर के जर्सी पर विश्वकर्मा ऑटो सर्विस सेंटर चिरकुंडा की तरफ से धन्यवाद पुरस्कार গোলকিপার অফ দ্য টুর্নামেন্ট মনোজ নিয়োগী মহাশয়কে অনুরোধ করছি পুরস্কারটা দেবার জন্য বেস্ট গোলকিপার অফ দ্য টুর্নামেন্ট রামিক যাদব পায়েল হাত তালি দিয়ে উৎসাহিত করুন পায়েল মাল্টিপ্লাজার গোলকিপার রামিক যাদব এনাকে পুরস্কৃত করছেন মনোজ নিয়োগী মহাশয় এরপর ফেয়ার প্লে ট্রফি এটা যাচ্ছে
राणा चौधरी हमारे मंच के सामने आज राणा चौधरी डिफेंस ऑफ द टूर्नामेंट डिफेंस ऑफ द टूर्नामेंट पुरस्कार देवर अनुरोध कर मुस्लिम दा के मुस्लिम दा सामने आसो मोहम्मद इंजामाम हक पायल मल्टीप्लाजा क्लाब बेस्ट डिफेंस मोहम्मद इंजामाम हक राणा चौधरी एक सामने आसार जो अनुरोध कर राणा चौधरी एक परिचय जेने अने जरा खेला देखे क्रिकेटे बेंगल रिप्रेजेंट करो अपारा देखे एक ही संगे खेलते तो राणा चौधरी मैन अफ द सीरीजर पुरस्कार हाथे तुले देवें मैन अफ द सीरीज हो मोहम्मद इंजामाम हक राणा चौधरी धन्यवाद जाना इसका हाईएस्ट गोल ऑफ द टूर्नामेंट हाईएस्ट गोल ऑफ द टूर्नामेंट मुजमा फुटबॉल क्लाब गौरव पावरी पुरस्कार तुले देवें संजय जादव संजय जादव के रिक्वेस्ट कर गौरव पावरी हाथों पुरस्कार तुले दिन जो मुजमा फुटबॉल क्लाब क्यों ना थे तेल गफर के अनुरोध करब पुरस्कार के तरह पाठ देते संजय जादव संजय जादव के अनुरोध कर इंडिविजुअल प्राइजेस फॉर प्लेयर रनर्स टीम प्लेयर अनुरोध कर पुरस्कार गुरु नहीं जान समीर माझी एवं मानस ये दूजन के अनुरोध कर मंच के सामने आसते समीर माझी एवं मानस मित्र समीर माझी एवं मानस मित्र के अनुरोध कर समीर माझी एवं मानस मित्र एरा इंडिविजुअल प्राइजेस फॉर प्लेयर रनर्स अप रनर्स बोपल आदिवासी कृषक संघ प्लेयर
বর্তাল আদিবাসী কৃষক সমিতি এক এক করে চলে আসবেন। শুভেন্দু ওরাও, শুভেন্দু ওরাও, বর্তমানের কেয়ারটেক ডাক্তি শুভেন্দু ওরাও সুবীর বাজি পুরস্কৃত করছে। সত্যজিৎ ওরাও, সত্যজিৎ ওরাও, কুণাল ওরাও, কুণাল ওরাও, দীপন ভাবি, বিপ্লব দম, বিপ্লব দম, এরপর মানবকে অনুরোধ করবো বাকি পুরস্কার গুলো দেওয়ার জন্য। এমডি মেমুদ্দিন, এমডি মেমুদ্দিন অমর ওরাং, আনন্দ ওরাং, যদি তোদের মেল না খায় এটা ওইটা হবে ওরাং, এবং এ বি ওরাং, এ বি ওরাং, গোলকিপার, গোলকিপার, ধন্যবাদ মানব এবং সমীর বাজিকে। এরপর দেবব্রত সরকার এবং সুব্রত ভাদুরী মহাশয়কে সামনে রাখছি উইনারদের ইন্ডিভিজুয়াল প্রাইজ দেওয়ার জন্য। সরকার এবং সুব্রত ভাদুরী মহাশয় আপনাদেরকে অনুরোধ করছি সামনে দাঁড়ান। রুমিত যাদব গোলকিপার, রুমিত যাদব, ইনজামান, ইনজামান, মোদি, মোদি, রাজা, রাজা, গুমন, গুমন, অরিজিৎ, অরিজিৎ, শঙ্কু, অরিজিৎ, শঙ্কু, বিপ্লব, মনোজ, মনোজ, বিশ্বজিৎ, বিশ্বজিৎ, ঠিক আছে, বিপ্লব দাদি। এরপরে পুরস্কার তিন গোলদাতা, যেটা বরাকর স্টার্টআপ পার্টনার অ্যানাউন্স করেছিলেন, তিন গোলদাতাকে পুরস্কৃত করবে। এটা আমাদের কমিটি ছেলে গফার, তিন গোলকিপার, 13, 9 এবং 12, জার্সি নাম্বার 13,
জার্সি নাম্বার 9 এবং জার্সি নাম্বার 12 এদের তিনজনকে অনুরোধ করছি এখানে আসার জন্য 200 টাকা করে টাটোপাল্লার বরাকর টাটোপাল্লার যে অ্যানাউন্সমেন্ট করেছিলেন প্রত্যেক গোলের জন্য 200 টাকা এই তিন খেলোয়াড় 13 নম্বর জার্সি 13 নম্বর জার্সিতে টাটোপাল্লার পক্ষ থেকে এরপর বেবি বৌরিকে অনুরোধ করছি बाबू का करो थोड़ा जगह बड़ा करिए भैया आज का जो रनर टीम है मैं उनके कैप्टन से गुजारिश करूँ की वो सामने आए और ये ट्रॉफी दे रहे हैं हमारे 67 नंबर के वार्ड काउंसिलर मिस बेटी बौरी और मुस्लिम दा सोशल वर्कर সঙ্গে ক্যাশে চেক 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 15,000 টাকা চেক এরপর ববি দাদিকে অনুরোধ করছি আপনি একটু সামনে এসে উইনার্স ট্রফিটা দিয়ে দেবেন এরপর পায়েল মাল্টি প্লাজা প্লেয়ারদের অনুরোধ করছি এখানে এসে উইনার্স ট্রফিটা নিয়ে যাওয়ার জন্য বহুত মেহনত কি আপনি কি ডামেজ লাগে ভলেন্টিয়ার হ্যাঁ 20 লাখ মঞ্চ কে পাশ জমা করে দেখো ইয়াঁ দেখো ইয়াঁ লাখ কমেডি কে পাশ জমা দে